এমন জিনিসই দিছিস, কচু পাতা খায় পাগল। কচু পাতা খাবো? আমি ওখানে পড়তে চাই। জানো এদিকে সাপ থাকে, ও দেখো কত, ও দেখো কত সাপ। এই সাপ ওখানেও ঘর, ওদিকে যাও, ওদিকে দেখতেছো না তুমি মানুষ? আমিও আসছি বগুড়ে। আপনি দাঁড়াও, ভাই সাথে দাঁড়াও। আসো সাবা। সাবা সাবা ওইখানে তুল, ধরো তুল। আমার লঞ্চের শব্দ হইতেছে। হ্যাঁ, প্রতিদিন কি সেক্স করতে? পানি তো ঠান্ডা, রোদ উঠে নেই ভালো করে, ঠান্ডা পানি বরফ। থাকুক না, আমি বরফ পানিতে